হ্যালো গাইস, চলে এসেছি নতুন একটা ভিডিওতে। তো দেখতে পাচ্ছ খুবই সুন্দর একটা আকাশ, আর আজকের ওয়েদারটা কিন্তু অনেক বেশি সানি একটা ওয়েদার। তো আমরা এই ওয়েদারের মধ্যে গাইস দেখতে পাচ্ছ আমার সামনে একটা রেলিং, আর রেলিংয়ের উপরে কিন্তু আছে কিছু টয় ভেহিকেল খুব সুন্দরভাবে সাজানো। তো প্রথমে দেখতে পাচ্ছি আমরা একটা স্কুল বাস, ইয়েলো কালারের খুবই সুন্দর একটা রিয়েলিস্টিক স্কুল বাস। তারপর এখানে আমরা দেখতে পাচ্ছি একটা ইমার্জেন্সি পুলিশ ভেহিকেল, এটা কিন্তু একটা পুলিশ বাস 911 পুলিশ বাস হোয়াইট কালারের। তারপর এখানে আমরা দেখতে পাচ্ছি একটা কনস্ট্রাকশন ট্রাক, রেড কালার আর গ্রে কালার কম্বিনেশন, সুন্দর একটা কনস্ট্রাকশন ট্রাক। তারপর এখানে আমরা দেখতে পাচ্ছি একটা রেড কালারের সুপার মডেল কার, খুবই সুন্দর একটা মডেল কার। এখানে আমরা দেখতে পাচ্ছি পিঙ্ক কালারের একটা মোটু পাতলু স্কাইলাইন ট্যুর বাস, খুবই সুন্দর একটা ট্যুর বাস। তো এখন আমি সবগুলো ভেহিকেলকে তোমাদের সামনে চালিয়ে দেখাবো। তো গাইস, এই ছিল আজকে ভিডিওটা। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দিও।